পুজো মাত্র হাতে গোনা কয়েকটা দিন। তো সেক্ষেত্রে আমি পুজোর কয়েকটা লুক তোমাদের সাথে শেয়ার করতে চাই। ধরে নাও এটা একটা পুজোর স্পেশাল লুক হতে পারে। তো হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আমার একটা মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর সহ আমার পুরো ড্রেস, আমি কি পরছি, সহ জুয়েলারি, সমস্ত কিছু। এখানে আমি ময়েশ্চারাইজার ইউজ করেছি, তারপরে আমি সুইস বিউটির প্রাইমার ইউজ করেছি, যেটা আমার স্কিনে খুব সুন্দর গ্লো দেয়। তারপরে এখানে আমি যে ফাউন্ডেশনটা ইউজ করেছি সেটা ফিটমি ছিল, সেটাও খুব ভালো, আমার স্কিনের সাথে মোটামুটি খুবই ভালো যায়। যে কনসিলারটা ইউজ করেছি সেটা একটু ডার্ক ছিল এবং আমার স্কিনের সাথে প্রচণ্ড ভালোভাবে যাচ্ছিল। তোমরা নিজেরাই দেখতে পাবে, আমি যখন ব্লেন্ড করছি আমার মানে ঠোঁটের নিচে, তারপর চোখের নিচে খুব ভালোভাবে ব্লেন্ড হচ্ছিল। আর চোখের আইলিডে আমি একটু লাইট শেডের কনসিলার ইউজ করব, তারপরেই আমি আমার আই মেকআপটা স্টার্ট করব। তো এখানে দেখো, আমি যে ডার্ক কনসিলার ইউজ করেছিলাম সেটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে, আর কোনো রকম হোয়াইটিশ দেখাচ্ছে না। বাট আমি আইলিডটা যেটা ইউজ করছি একটু হোয়াইটিশ দেখাচ্ছে, তাতে আমার কোনো অসুবিধা লাগছে না, যেহেতু আমি এখানে একটু বেশি করে আই শ্যাডো ইউজ করব, মানে কালারটা পপ আউট হবে, যেহেতু পিঙ্ক ইউজ করছি সেই কারণে আমি এই কনসিলারটা ইউজ করলাম। তো তারপরে দেখো, আমি আমার পিঙ্ক আই শ্যাডো প্যালেট থেকে একটা সুন্দর পিঙ্ক কালার নিয়ে আমি ড্যাব ড্যাব মোশনে খুব সুন্দর করে পুরো আইলিডে ইনার কর্নার থেকে আউটার কর্নার ব্লেন্ড করে নিলাম প্রথমে। তারপরে হচ্ছে আমি আর ব্রাউন আই শ্যাডো ইউজ করলাম। আমার চোখের আউটার কর্নার কালার থাকে, অনেক প্যালেটে স্কিন কালার থাকে, সেটা দিয়ে ম্যানেজ করা যায় আর দেখতে খুব সুন্দর লাগে। তারপর আমি একটা গ্লিটারি শেড, পিঙ্কের গ্লিটারি শেড ইউজ করলাম। আর হচ্ছে ইনার কর্নারে আমি একটা সিলভারের যে আছে, সিলভার ওর ভেতরেই ছিল, পিঙ্কের সাথে সিলভারের কম্বিনেশনটা এমনি খুব ভালো যায় জুয়েলারি হিসাবেও, এমনি এখানেও সিলভারের ছিল আমার যে পিঙ্ক কালারের প্যালেটটা আছে ওর মধ্যে। তো সিলভারের আমি গ্লিটার এখানে ইউজ করেছি ইনার কর্নারে আর উপরে আইব্রোর কাছে। তো দিয়ে আমি আমার এই লুকটা কমপ্লিট করলাম। তো খুব সুন্দর করে উইং আইলাইনার করার চেষ্টা করলাম, যেটা প্রত্যেকবারের মতন এবারেও ডিফারেন্ট হয়। তো ডিফারেন্ট হয়েছে, অবশ্য ধরতে পারবে যে সে অবশ্যই কমেন্ট করবে। তারপরে আমি হচ্ছে এখানে আইব্রো ডিফাইন করে নিলাম, হালকা করে মাস্কারা ইউজ করলাম ডাবল কোট করে। আর মাস্কারা ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি একটু ভালো করে কন্ট্রোল করে নেবো এখানে। তারপরে আমি এখানে ইউজ করব আমার পিঙ্ক ব্লাশ। তো পিঙ্ক কালারের ব্লাশটা সচরাচর আমি খুব একটা ইউজ করি না, বাট আমি এই মেকআপের জন্য আর বিশেষ করে এই আউটফিটের জন্য ইউজ করেছি। খুব একটা মন্দ লাগেনি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো ভালো করে ব্লাশ আমি অ্যাপ্লাই করে নেব। এখানে আমি লিকুইড হাইলাইটার ইউজ করেছি, যেহেতু এই হাইলাইটারটাই আমার খুব ভালো লাগে। বাট এখানে পাউডার হাইলাইটার ইউজ করলেও ভালো হতো, যেহেতু আমি পাউডার ব্লাশ ইউজ করেছি, সেক্ষেত্রে পাউডার হাইলাইটার ইউজ করলেও জিনিসটা খুব ভালো হতো। তো তারপরে আমি পাউডার দিয়ে ফুল মেকআপটা সেট করলাম। এখানে হালকা করে আমি সেটিং স্প্রে ইউজ করব মেকআপটাকে সেট করার জন্য। তারপরে আমি এখানে লিপস্টিক ইউজ করেছি, আমার ফেভারিট ব্রাউন শেডের মধ্যে একটা লিপস্টিক, তার উপরে লিপ গ্লস ইউজ করেছি। দিয়ে এইভাবে আমি আমার মেকআপটাকে কমপ্লিট করেছি। হেয়ার স্টাইলটা প্রচণ্ড ইজি রেখেছি, বিশেষ করে এই শাড়ির সাথে খুবই ভালো গেছে, আমার লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে বিশেষ করে হেয়ার স্টাইলের জন্য। প্রথমে সাইড পার্টিশন করে নিয়েছি, তারপরে হচ্ছে সাইড দিয়ে টুইস্ট করে আমি ক্লিপ দিয়ে অ্যাটাচ করেছি। এখানে আমি 3টে টুইস্ট করেছি লম্বায়। তারপরে এই সাইডে এসে আমি হেয়ারটাকে একটু বাউন্স করে নিয়ে তারপরে নর্মালি আমি এখানে ভালো করে টুইস্ট করে নিয়ে আর একটু আমি এখানে ক্লিপ দিয়ে দিয়েছি, তাহলে একটু বাউন্সি লাগছে এখানে হেয়ারটা, আর প্লাস হচ্ছে সাইড দিয়ে টুইস্ট করার জন্য দেখতে সুন্দর লাগছে। তো এই করেছি আমার ওভারঅল হেয়ার স্টাইলটা পরে নিয়েছি। তারপরে দেখো শাড়িটার সাথে আমার কি সুন্দর লাগছে, আর এই ইয়াররিংটা দেখো, এটা আমার দেখা মাত্রই পছন্দ হয়ে গিয়েছিল। আর এগুলো আমার পুরোনো জুয়েলারি যেগুলো আমি গুছিয়ে রেখেছিলাম, সেগুলোর সাথে আমি আমার ফুল লুকটা কমপ্লিট করেছি। দেখো, আগে ছোটোবেলায় এইভাবে পুঁতির হার হাতে জড়াতাম, অনেকেই করতাম, এটা বেশ ভালো লাগতো আমার, সেটাই আমি অ্যাপ্লাই করলাম এখানে। আর এই যে ডাবল লেয়ারের হারটার সাথে আমার কানের দুলটা কিন্তু বেশ মানিয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও আমার ফুল মেকআপ লুকটা।